হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আবারও চলে এসেছি আমি তোমাদের বন্ধু একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমি তোমাদের নিয়ে যাব ধন্যীর পাহাড় দেখাতে। তো আমার সঙ্গে আছে আমার বিট্টু ভাই, আমি এবং বিট্টু দুজনে মিলে চলে যাচ্ছি ধন্যীর পাহাড়। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আঁকা বাঁকা রাস্তা ধরে অনেকটাই পথ এগিয়ে এসেছি। এখন ঘুরে যাচ্ছি সোজা ধর্মী পাহাড় দেখার জন্যে। ভাই ড্রাইভ করছে, আমি পিছনে বসে আছি তোমাদের দেখানোর জন্য। দেখতে থাকো, আগে দেখাচ্ছি। আমরা অনেকটাই পথ পাড়ি দিয়ে চলে এসেছি এখন মুরগাডাঙ্গায় এসে একটা জলের বোতল নিয়ে নিলাম, কারণ হচ্ছে ওখানে গিয়ে পাহাড়ে উঠবো, আর পাহাড়ে উঠলে সাধারণত তৃষ্ণা পাবেই, ওই জন্য আগে ভাগে একটা জলের বোতল নিয়ে রাখলাম, কারণ যাচ্ছি আমরা পাহাড়ে। ধর্মীর পাহাড় কোন দিক দিয়ে যাবো? ধর্মীর পাহাড়, হ্যাঁ ওখান থেকে বাঁহাতে, ঠিক আছে। আমরা যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তাটা প্রচণ্ড খারাপ, দেখতেই পাচ্ছ। এই দেখো গর্ত, আর এই যে ছোটো বড়ো প্লেসগুলো উঠে রয়েছে, বাইক নিয়ে যেতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে এই রাস্তা দিয়ে। তবুও আমরা এই পাহাড় দেখার জন্য রাস্তা প্রচণ্ড খারাপ, রাস্তা ভালো হচ্ছে। আর আমরা যে রাস্তা দিয়ে আগে যাচ্ছি সেই রাস্তাতে আশেপাশে আদিবাসী ঘর, এই যে এগুলো সব আদিবাসীদের ঘর দেখাচ্ছি তোমাদের। ভাই ধন্যবাদ, পাহাড় কোন দিক দিয়ে যাবে? ধন্যবাদ। ফাইনালি বন্ধুরা আমরা এখন চলে এসেছি ধর্মীর পাহাড়ের কাছাকাছি জায়গায়। দেখো পিছনে দেখতে পাবে পাহাড়, এই পাহাড় পুরোটা তোমাদের দেখায় ঘুরিয়ে। হ্যাঁ, কিন্তু আমরা ভুল করেছি, আমরা গ্রামের রাস্তা ধরে ভিতর চলে এসেছি, কিন্তু আমরা চলে এসেছি এখন এটা পিছন সাইডটায়, আর মেন সাইডটা ওই সাইডটায় আছে, যেদিকে ভালো রাস্তা আছে। আর তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাবো, আরও কিছুটা যেতে হবে আমাদেরকে। মানে আমরা পাহাড় থেকে মনে হচ্ছে চলে এসেছি, কিন্তু অনেকটা দূরে আছি, আরও যেতে হবে এগিয়ে, তারপরে আমরা পাহাড়ের ভিউ তোমাদের দেখাবো। বন্ধুরা আমরা রাস্তা ভুল করে অন্য রাস্তা দিয়ে চলে গিয়েছিলাম, এবার সঠিক রাস্তা ধরে এসেছি, আর আমরা পৌঁছে গেছি এখন পাহাড়ের নিচে। হ্যাঁ, তোমাদের দেখাবো পাহাড়, ওই যে দেখতে পাচ্ছ পিছনে পাহাড়। চলে নিয়ে গিয়ে কাছ থেকে দেখাই তোমাদের পাহাড়।
এখানে এসে বন্ধুরা প্রথমে দেখতে পেয়ে গেলাম আমরা পীর বাবার মাজার। হ্যাঁ, আর আমরা এখন এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব পীর বাবার মাজারে, আর তোমাদেরকেও দেখাবো কি আছে সেই মাজারে। তো চলো দেখি। আমরা এখন আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি পীর বাবার মাজারে, আর তোমাদের দেখাবো সেই মাজার। এই যে সেই মাজার উপরে। এখন চলে এসেছি মাজারের ভেতরে, আর এখান থেকে দেখাচ্ছি তোমাদেরকে বাইরের ভিউটা কেমন দেখাই। এই যে পীর বাবার মাজার। এখন আমরা আছি একদম পাহাড়ের উপরে, বিট্টু আর আমি এখানে চলে এসেছি দেখো। আর পাহাড়ের উপরে এসে খিদা পেয়ে গেছে, তাই নিয়ে নিয়েছি এই যে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর শুধু এখানকার ভিউটা দেখো, কত সুন্দর ভিউ, পাহাড়, শুধু পাহাড়। ওখানে পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়। নিচে গিয়ে দেখবো, দাঁড়াও। নিচে নয়, দেখা যাচ্ছে। সত্যি বন্ধুরা, পাহাড়ে এসে খাওয়ার এনজয় আলাদা। আর আমরা সঙ্গে এনেছিলাম সেই জল। তো পাহাড়ের উপর থেকে শুধু ভিউগুলো দেখা বন্ধু, কত সুন্দর জায়গা। এখন দুপুর হয়ে গেছে, তবুও চারিদিকটা যেন মনে হচ্ছে ঘন কুয়াশায় ঢেকে আছে। ওই দূরে যে পাহাড়গুলো, সেগুলো ঠিকভাবে দেখাই যাচ্ছে না। দেখো, পুরো কুয়াশায় ঢেকে গিয়েছে। চারি সাইডটা তোমাকে একবার ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর জায়গা। আর চাইলে তোমরা এখানে পিকনিক করতে আসতে পারো। অনেকে এখানে পিকনিক করতে এসছে, কিন্তু আমরা ঘুরতে এসছি এরকমই। এই যে আমার বিট্টু ভাই বসে রয়েছে পাহাড়ের উপরে। শুধু দেখো জায়গাটা কত সুন্দর জায়গা।
এই যে পাহাড়, আর আমরা এখন আছি পাহাড়ের উপরে। আর এইগুলোতে অনেক ঝাল থাকায় আমরা আর উপরে যাইনি, ব্যাপারটা রিস্কি হয়ে যেতে পারে, এর মধ্যে সাপ টাপ অনেক কিছু থাকতে পারে, ওই জন্য আমরা আর যাচ্ছি না। আমরা এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি। শুধু পাহাড় আর পাহাড়। আর এখানে আছে আমাদের পীর বাবার মাজার, মাজার শরীফ। এবার আমরা পাহাড় থেকে নিচে চলে যাব। তোমাদের দেখালাম এই পাহাড়ের ভিউ। এটাকে ধন্যির পাহাড় বলে সবাই জানে। আর দেখো আমরা এবার নিচে চলে যাচ্ছি। আর সামনে মাজার, মাজারে যাবো একবার, তারপরে নিচে চলে যাব। ঘোরা কমপ্লিট, এবার আমরা সিঁড়ি পেয়ে নিচে চলে যাচ্ছি। তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ ঘুরে দেখালাম ধন্যির পাহাড় আর এখানকার ভিউগুলা। তোমরা যদি ইচ্ছা করো এখানে পিকনিক করতে আসতে পারো, জায়গাটা খুবই সুন্দর। এই জায়গাটা ঝাড়খণ্ডের পাকুড় জেলার মধ্যে পড়ে। হ্যাঁ, তো এখানে তোমরা চাইলে পিকনিক করতে আসতে পারো। আর আমাদের দেওয়া ভিডিও যদি তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, পাশে থাকো। আর কিছু বলবো না বন্ধুরা। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের অন্য কোনো ব্লগে।